এই ভিডিওতে আমি তোমাদের লাইক অপারেটরের আরেক ধরনের প্রয়োগ দেখাবো। আমরা জানি লাইক হলো এমন একটা অপারেটর যেটা প্যাটার্ন ম্যাচিং এর ক্ষেত্রে ব্যবহার করা হয়। অর্থাৎ সম্পূর্ণ স্ট্রিং আমাদের জানা নেই, কিছুটা অংশ জানা রয়েছে, সেই সব ক্ষেত্রে লাইক অপারেটর ব্যবহার করা হয়। লক্ষ্য করো, সিলেক্ট empid নেম ডেজিগ, অর্থাৎ আমি empid নেম এবং ডেজিগ অর্থাৎ ডেজিগনেশন সিলেক্ট করতে চাইছি ফ্রম এমপ্লয়ি অর্থাৎ এমপ্লয়ি টেবিল থেকে, where ডেজিগ লাইক %GER। এখানে where প্রাইমারি কন্ডিশনাল অপারেটর হিসেবে ব্যবহার করা হয়েছে, তারপর কন্ডিশন বা শর্তটা লেখা রয়েছে। এখানে লাইক অপারেটর কি করবে, ডেজিগ ফিল্ডে যেখানে যেখানে ভ্যালুগুলোর শেষ তিনটে অক্ষর GER সেই রেকর্ডগুলোকে বের করে নিয়ে আসবে। অর্থাৎ সে ডেজিগ ফিল্ডের শেষ তিনটি অক্ষর GER, সামনে অন্য যে কোনো ক্যারেক্টার বা অক্ষর থাকতে পারে। আরেকবার বলছি, এখানে লাইক অপারেটর কি করবে, ডেজিগ ফিল্ডে যেখানে যেখানে শেষ তিনটি অক্ষর GER হবে, সামনে যাই থাকুক, সামনে যে কোনো অক্ষর বোঝাতে পার্সেন্টেজ চিহ্ন ব্যবহার করা হচ্ছে, সেইগুলোকে বের করে নিয়ে আসবে। তার মানে যেখানে যেখানে ডেজিগ ফিল্ডের মান শেষের তিনটে অক্ষর GER, সামনে যে অক্ষরই থাকুক, সেই রেকর্ডগুলোকে বের করে নিয়ে আসবে লাইক অপারেটর। আর সিলেক্ট স্টেটমেন্ট সেই রেকর্ডগুলোর empid নেম এবং ডেজিগ এই তিনটি ফিল্ড দেখিয়ে দেবে। এবার সেমিকোলন দিলাম এবং এন্টার কি প্রেস করলাম। আউটপুটটা দেখো, empid দেখাচ্ছে, নেম দেখাচ্ছে, আর ডেজিগ বা ডেজিগনেশন দেখাচ্ছে। এবার ডেজিগনেশনটা লক্ষ্য করো, যে কয়টা ভ্যালু এসেছে সবারই শেষের তিনটে অক্ষর GER, খেয়াল করো, দেখো GER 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 GER। তার মানে ম্যানেজার ডেজিগনেশনের শেষ তিনটি অক্ষর হচ্ছে GER। আমি সেটাই উল্লেখ করেছিলাম শর্তে। তার মানে এক্ষেত্রে চারখানা রেকর্ড দেখাচ্ছে, চারজনেই ম্যানেজার, কারণ চারজনেরই ডেজিগ ফিল্ডের যে ভ্যালুগুলো রয়েছে সেই ভ্যালুগুলোর শেষের তিনটি অক্ষর GER, তোমরা আউটপুটে দেখতেই পাচ্ছ। তার মানে এইভাবে লাইক অপারেটর ব্যবহার করে শেষের অক্ষর উল্লেখ করে আমরা কোনো টেবিল থেকে রেকর্ড বের করে নিয়ে আসতে পারি। আশা করি বুঝতে পারলে। সেই সঙ্গে আমার এই ভিডিওটি অর্থাৎ লাইক অপারেটর ব্যবহার করে প্যাটার্ন ম্যাচিংয়ে কিভাবে শেষের অক্ষর উল্লেখ করে রেকর্ড ফিল্টার করে বের করে নেওয়া যায় দেখিয়ে ভিডিওটি শেষ হলো।